শার্পের 62 লিটারের সবথেকে বড় মাইক্রোওয়েভ ওভেন। আপনাদের যাদের বড় প্রয়োজন তারা 62 লিটারের এটা দেখতে পারেন। এরপরে এই যে এইটা হচ্ছে 43 লিটার, আর এটা হচ্ছে দেখেন 42 লিটারের মাইক্রোওয়েভ উইথ কনভেকশন। মাইক্রোওয়েভ উইথ কনভেকশন 42 লিটার হবে, 32 লিটার হবে, 25 লিটার হবে। এরপরে আপনারা দেখেন আরও আছে ওই যে মিয়াকোর, এটা হচ্ছে 30 লিটারের কনভেকশন, এটা কনভেকশন। এরপরে আমাদের কাছে আরও আছে দেখেন এদিকে কনভেকশনের আপনারা দেখতে চান প্যানাসনিকের আছে। প্যানাসনিক হচ্ছে এটা হচ্ছে 27 লিটারের কনভেকশন ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে 27 লিটারের কনভেকশন, এটা হচ্ছে হোয়াইট কালার। তারপরে আমাদের কাছে আছে আরও 25 লিটারের আছে, এই যে 25 লিটারের এই মাইক্রোওভেনগুলো দেখতে পারেন, এগুলো গ্রিল সহ খুবই ভালো ডিজিটাল মাইক্রোওয়েভ ওভেন। আর এছাড়া আমাদের কাছে আছে 34 লিটারের আছে, এবং যদি আপনি ছোটোর মধ্যে চান, ছোটো ফ্যামিলি, তাহলে আমাদের মধ্যে এটা দেখতে পারেন 20 লিটারের শার্পের। আর এরপরে আছে আমাদের কাছে যে দেখেন 20 লিটার শার্পের, এটা ডিজিটাল। আর এছাড়া আমাদের ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জাবির এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা আপনাদের দেখাবো শার্প ব্র্যান্ডের 25 লিটার ক্যাপাসিটির বিভিন্ন রকম মডেলের মাইক্রোওয়েভ ওভেন। এখানে আপনারা কিন্তু অনেকগুলো মডেলের মাইক্রোওয়েভ ওভেন দেখতে পাচ্ছেন, এগুলোর বিস্তারিত আপনাদের জানাবো। তার আগে যেটা আপনাদের করতে হবে, অবশ্যই যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে ফলো করে রাখবেন। তো ভাইয়া, এই প্রোডাক্টগুলো আমাদের বিস্তারিত জানাবেন রাজীব ভাই। আসসালামু আলাইকুম। জি, ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই, রাহিম ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? ভাই ভালো আছি। ভাই এখানে তো আমরা 25 লিটার ক্যাপাসিটির অনেকগুলো মডেলের মাইক্রোওয়েভ ওভেন দেখতে পাচ্ছি। জি, তো এইগুলোর সম্পর্কে বিস্তারিত আমাদের একটু জানান। জি ধন্যবাদ রায়হান ভাই। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে শার্পের অনলি 25 লিটার ক্যাপাসিটির মাইক্রোওয়েভ ওভেন দেখাবো। শুধু 25 লিটার ক্যাপাসিটির আজকে আপনাদের জন্য অনেকগুলো মডেলের মাইক্রোওয়েভ ওভেন নিয়ে এসেছি। আপনারা দেখেন আমাদের কাছে, এছাড়াও যদি আপনাদের কোনো মডেল চয়েস থাকে, ছোট হোক বড় হোক, আমাদের কাছে সব ধরনের মডেলই আছে। আপনারা আমাদের সাথে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো প্রথমে আমি আপনাদেরকে এই যেটা দেখাচ্ছি, এটা হচ্ছে শার্পের একটি মাইক্রোওয়েভ ওভেন, যেটার মডেল নাম্বার হচ্ছে R32AO SMV। আপনাদেরকে একটু আমরা বক্সটা দেখাচ্ছি, এই যে দেখেন, এই যেটার মডেল নাম্বার হচ্ছে R32AO SMV 25 লিটার টাচ কন্ট্রোল মাইক্রোওয়েভ ওভেন। আর এটার যে ফিচারগুলা কিংবা ডেসক্রিপশনগুলা, শর্ট ডেসক্রিপশন, সেটা আপনারা একটু এখানে দেখে নিলে বুঝবেন। এটা 900 ওয়াটের একটি মাইক্রোওয়েভ ওভেন, 11 পাওয়ার লেভেল, 6 অটো কুক মেনুস, আদার্স আরও অনেক কিছুই থাকে যেগুলা শার্পের মাইক্রো ওভেনে। চাইল্ড লক সেফটি আছে, দেখেন আপনারা বক্সটা। আর আপনাদেরকে আমরা মাইক্রো ওভেনটা এখনই একটু ভিতরে প্র্যাকটিক্যালি দেখাই দিচ্ছি। এটা কিন্তু সিলভার কালারের খুব সুন্দর একটি মাইক্রোওয়েভ ওভেন, এবং ফ্রন্ট ডোরটা হচ্ছে ফুললি গ্লাসের। ভিতরটা আপনারা দেখেন, এই যে ভিতরে কিন্তু অনেক স্পেস স্ট্যান্ডার্ড সাইজের যে মাইক্রোওয়েভ বলতে বোঝায় 25 লিটার, সেটাই। এটার ভিতরে একটা মোটা টার্ন টেবিল গ্লাস আছে, দেখেন আপনারা। ভিতরটা কিন্তু নন স্টিকি কোয়েটিং, ইজি পরিষ্কার করা, খুবই ইজি। আর এটার যে কন্ট্রোল প্যানেল, এই যে দেখেন এখানে সম্পূর্ণ টাচ, এখানে হচ্ছে এলইডি ডিসপ্লে, আর এখানে এই যে অটো কুকিং মেনুগুলো এখানে। আর বর্তমানে একটা কথা আপনাদেরকে বলে নিই, শার্পের 25 লিটার ক্যাপাসিটির যতগুলো মাইক্রোওয়েভ ওভেন আছে সবগুলোতেই কিন্তু রান্নাবান্না করতে পারবেন, যে কোনো রান্নাবান্না করা যায়। আর দেখেন এই যে এখানে অনেক কিছু আছে। আর এখানে হচ্ছে স্টার্ট অটো মেনু, অর্থাৎ আপনার এই বাটনটা পুশ করলে 1 মিনিট টাইমার নিয়ে অটোতে স্টার্ট হবে, স্টার্টের জন্য ডাবল টিপতে হবে না। আর এটার যে ডোর ওপেন সিস্টেমটা, এটা দেখেন পুশ সিস্টেম, অনেকের পুশ পছন্দ কিংবা অনেকের হ্যান্ডেল সিস্টেম পছন্দ। তো এটা হচ্ছে পুশ সিস্টেম মাইক্রোওয়েভ ওভেন শার্পের R32AO SMV মডেলের। তো রাজীব ভাই, এটা ডিজিটাল প্যানেল আর কি? জি, ডিজিটাল কন্ট্রোল প্যানেল, টাচটা ডিজিটাল, সম্পূর্ণ টাচ। তো ভাইয়া এটার প্রাইসটা কেমন? ধন্যবাদ রাহেন ভাই। শার্প মাইক্রোওয়েভ R32AO SMV এগুলা আমরা সব বরাবরের মতো এবারও খুবই কাস্টমারদের কথা চিন্তা করে, এটা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেয়। তো সেই হিসেবে আমরা কাস্টমারদের কথা চিন্তা করে বরাবরের মতো এবারও খুব বড় একটা ছাড়ে মাইক্রোওভেনগুলো আমরা দাম নির্ধারণ করেছি।
এই মাইক্রো ওভেনটার প্রাইস হচ্ছে অনলি 12,000 টাকা। অনলি 12,000 টাকা। জি ভাইয়া, এই মাইক্রো ওভেনটার প্রাইস হচ্ছে অনলি 12,000 টাকা, শার্প 30 আর 32 এসএমভি। তারপরে একটা আমরা দেখতে পাচ্ছি, জি এটার মডেলটা কি? রায়হান ভাই, এটা যেটা দেখতেছেন, দেখেন এই যে সামনের গ্লাসটা কিন্তু একদম ফুললি খুব সুন্দর একটা গ্লাস। এটার ভিতরটা দেখেন 25 লিটার ক্যাপাসিটি, 25 লিটার ক্যাপাসিটি সবগুলাই সেম। আর এটার বাড়তি একটা ফাংশন আছে, সেটা হচ্ছে এটা গ্রিল ফাংশন সহ। এটাতে গ্রিল করা যাবে? জি, এটাতে গ্রিল করা যাবে। কেউ যদি কেক করতে চায় কেক করতে পারবে, কেউ যদি আপনি গ্রিল করতে চায় গ্রিল করতে পারবে। এটা হচ্ছে বাড়তি ফাংশন এটাই। আর এটা কিন্তু ওপেন ডোরটা কিন্তু হাতল সিস্টেম, দেখে নেন একটু, ওপেন ডোরটা কিন্তু হাতল সিস্টেম। অনেকে আবার হাতল সিস্টেম পছন্দ করে, তো জি জি জি, কোম্পানি সব ধরনেরই বানায়। আর এটারও দেখেন যে কন্ট্রোল প্যানেলটা, এটা কিন্তু ফুললি টাচ কন্ট্রোল প্যানেল। আর এটার বক্সটা আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন আপনারা, এই যে মডেল হচ্ছে R72A1SMV, 25 লিটার টাচ কন্ট্রোল প্যানেল, মাইক্রোওয়েভ ওভেন উইথ গ্রিল। এটা মাইক্রোওয়েভ পাওয়ার হচ্ছে 900 ওয়াট, আর আপনার যদি গ্রিল ফাংশনে যান তখন সেক্ষেত্রে এটা 1000 ওয়াট নেবে। রেজিজুয়াল দেখেন, সবগুলো ফাংশন এখানে দেওয়া আছে। শার্পের প্রোডাক্ট নাম্বার, সিরিয়াল নাম্বার সবই দেওয়া আছে। ভাই এগুলো তো অবশ্যই অরিজিনাল প্রোডাক্ট, 100% অরিজিনাল। বাজারে ভাই তো জাবির এখন এন্টারপ্রাইজ আপনারা জানেন যে অনেক বছর যাবতীয় সুনামের সহিত ব্যবসা করতেছে। আমাদের কাছে কোনো কপি প্রোডাক্ট আমরা বিক্রি করি না, কিংবা বিক্রির চিন্তাও করি না। 100% অরিজিনাল প্রোডাক্ট। তো ভাইয়া এটার প্রাইস কেমন? জি রায়হান ভাই, এটা 72A1SMB মডেল। এটার প্রাইস হচ্ছে 12,800 টাকা। এটা হচ্ছে 12,800 টাকা? 12,800 টাকা, জি, গ্রিল ফাংশন সহ। মানে দামটা নির্ভর করে গ্রিল ফাংশন বা অন্য ফাংশনের উপরে আর কি? একটা ফাংশনও নির্ভর করে, কিংবা মডেলও নির্ভর করে কম বেশি। আসলে এটা কাস্টমার ইয়ের উপরে, চাহিদার উপরে। তো যেমন আপনার আগেরটা গ্রিল ফাংশন ছাড়া, ওটা অনলি মাইক্রোওয়েভ ওভেন, এটা হচ্ছে 12,000 টাকা। এটা গ্রিল ফাংশনের জন্য 800 টাকা বেশি নেয়, 12,800 টাকা। আবার গ্রিল ফাংশন সহ আরও কম দামের মধ্যেও আছে, আমরা আস্তে আস্তে আপনাদেরকে সবগুলোই দেখাই দিব। জি জি জি। তো ভাইয়া এই যে আরেকটা মডেল দেখতে পাচ্ছি, এখানে দেখেন খুব স্টাইলিশ একদম নিউ মডেলের এই মাইক্রো ওভেনটা এসেছে। এখানে আমরা দুইটা মাইক্রো ওভেন দিয়ে রাখছি একই মডেলের, শুধু দুইটা কালার বলতে বডি সিলভার কালার, কিন্তু এটার পার্থক্য হচ্ছে দুইটাই। একটা হচ্ছে গ্লাসটা একটু গ্রে কালার, আর একটা হচ্ছে গ্লাসটা পুরো ব্ল্যাক কালার। এটাই হচ্ছে এটার পার্থক্য। আর ভিতরে অ্যাজ ইউজুয়াল সবই সেম। এই মাইক্রোওয়েভ ওভেনটাও কিন্তু গ্রিল ফাংশন সহ। পাশাপাশি এটাতে একটা বাড়তি অপশন আছে, দেখেন এনার্জি সেভিং। আর এটার টাচ কন্ট্রোল প্যানেলগুলো আপনারা দেখেন, এখানে বাকি সবই দেওয়া আছে। আর এটার বক্স যদি আপনারা দেখতে চান, আমি বক্সটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এই যে যেটা গ্রে কালারের গ্লাস, গ্লাসটা গ্রে কালার, সেটার মডেল নাম্বারটা কিন্তু R72EOSM। আর যেটা গ্লাসটা ফ্রন্ট গ্লাসটা যেটা ব্ল্যাক কালার, সেটার মডেল নাম্বারটা একটু এখানে দেখেন, সেম জিনিসই। সেটার মডেল নাম্বারটা হচ্ছে এই যে R72EOS। এতটুকু ডিফারেন্স, আর বাকি সবই সেম। আপনারা যেটা নিতে চান ওটা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কোনো সমস্যা নেই। দেখেন আপনারা, ক্যাপাসিটি 25 লিটার। এটাও মাইক্রোওয়েভের জন্য 900 ওয়াট, গ্রিলের জন্য 1000 ওয়াট। এনার্জি সেভিং মোড আছে, চাইল্ড লক অপশন আছে, টাচ কন্ট্রোল প্যানেল। খুবই সুন্দর স্টাইলিশ মাইক্রো ওভেন, অনেকের একটু আনকমন পছন্দ, ওনারা এই মাইক্রোওয়েভ ওভেনটা নিতে পারেন। এজ ইউজুয়াল একটু নর্মালি বাজারে যেসব মাইক্রো ওভেন আছে এগুলোর সাথে এটা দেখেন ডিজাইনটা কিন্তু একটু আনকমন, হাতলটা কিন্তু উপরে, জি জি, করে ধরে টান দিবেন। তো ভাই এই দুটার প্রাইস কি সেম না আলাদা আলাদা আছে? না, প্রাইস সেম, যেহেতু ফাংশন এক, ক্যাপাসিটি এক, সবই এক। এই দুটোর প্রাইস একই প্রাইস। এটা কিন্তু আমরা আপনাদের জন্য সর্বনিম্ন প্রাইস যেটা রাখতেছি, এটা হচ্ছে 12,800 টাকা। 12,800 টাকা? জি, 12,800 টাকা। আমরা আসলে চাই যে কাস্টমার কম দামের মধ্যে একটা ভালো প্রোডাক্ট কিনুক, আমরা প্রফিট কম করি, ওটা কোনো বিষয় না, বাট আমরা যেন কাস্টমারের কাছে একটা ভালো ফিডব্যাক পাই, সেটাই আমাদের আশা আর কি। জি জি। তো ভাইয়া এই যে এই পাশে আমরা আরেকটা মাইক্রোওয়েভ ওভেন দেখতে পাচ্ছি, এটার মডেলটা একটু বলেন।
এই পাশে যে মাইক্রোওয়েভ ওভেনটা দেখতেছেন, এই মাইক্রোওয়েভ ওভেনটা কিন্তু দেখেন 25 লিটার ক্যাপাসিটির, এটাতে কিন্তু কনভেকশন ফাংশন আছে। এটা মাইক্রোওয়েভ ওভেন উইথ গ্রিল উইথ কনভেকশন ফাংশন। তো কনভেকশন বলতে আসলে বুঝে অনেকে, কনভেকশনের জন্য একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই। দেখেন যেসব মাইক্রোওভেন গ্রিল ফাংশন সহ সেগুলাতে এই যে একটা কয়েল থাকে উপরে, গ্রিলের জন্য উপরে একটা থাকে, আর যেগুলো কনভেকশনের জন্য সেগুলোতে উপরে একটা থাকবে এবং পিছনে একটা থাকবে, দুইটা কয়েল থাকবে। এটার ভিতরে ডাবল কয়েল আছে আর কি। জি, এটার ভিতরে কিন্তু ডাবল কয়েল। তো ডাবল কয়েল কনভেকশন, আর কনভেকশনটা হচ্ছে আপনি যখন গ্রিল করবেন কিংবা আপনি যখন কেক করবেন তখন এটার মধ্যে একটা বাদামি কালার দেয়। হ্যাঁ, এটা কিন্তু কনভেকশনের কাজটাই হচ্ছে এটাতে একটা বাদামি ন্যাচারাল কালার দেয় আর কি। পোড়া মুরগি যেমন একটা বাদামি কালার, ন্যাচারাল কালার চলে আসে, এটাই হচ্ছে এই মাইক্রোওভেনটার কনভেকশন ফাংশন। এটার মডেল নাম্বারটা হচ্ছে R84AOSTV। দেখেন আপনারা, আমি আপনাদেরকে একটু নিচে নামিয়ে দেখাচ্ছি। দেখেন মাইক্রোওভেনটার মডেল নাম্বার হচ্ছে R84AOSTV, মাইক্রোওয়েভ ওভেন উইথ গ্রিল অ্যান্ড কনভেকশন। তো এটা এই যে বিস্তারিত যে শর্ট ডেসক্রিপশনগুলো এগুলো এখানে দেওয়া আছে। স্টেনলেস স্টিল বডি, 10 অটো প্রোগ্রাম, চাইল্ড লক অপশন আছে, আদার্স সবই আপনারা দেখতেছেন এখানে। এখানে প্রোডাক্ট মডেল নাম্বার, সিরিয়াল নাম্বার সবই দেওয়া আছে। খুবই ভালো কোয়ালিটির মাইক্রোওয়েভ শার্প, আপনারা সবাই জানেন। আর এটার যে ফাংশনগুলো দেখেন, এখানে কিন্তু সবগুলো দেওয়া আছে বাটন টাইপ, বাটন, এবং এখানে ডিসপ্লে আছে। এখানে আপনারা বাটনগুলো প্রেস করে টাইম অ্যাডজাস্ট করে যে ফাংশনে কাজ করবেন ওই ফাংশনে করতে পারবেন। আর এটা হচ্ছে টেম্পারেচার অটো কুক। এখানে যখন আপনি স্টার্ট দিবেন তখন এটা 30 সেকেন্ড টাইমার নিয়ে অটোতে স্টার্ট হবে। যদি আপনি 1 মিনিট করতে চান তাহলে জাস্ট 2বার প্রেস করবেন, এটা 1 মিনিট টাইমার নিয়ে এটা অটোতে স্টার্ট হবে গরম করার জন্য। তো ভাইয়া এটার প্রাইস কত? জি, শার্প R84AOSTV দেখেন, এটা মার্কেটে সবাই জানেন যে সর্বনিম্ন 17,900 টাকা, 18,000 টাকা এরকমই বিক্রি হয়। তো আমরা আমাদের কাস্টমারদের জন্য আমরা যে প্রাইসটা নির্ধারণ করেছি সর্বনিম্ন, সেটা হচ্ছে 16,000 টাকা। এটা সর্বনিম্ন 16,000 টাকা? জি, 16,000 টাকায় আমরা এই মাইক্রোওয়েভ ওভেনটা দিচ্ছি, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। ঠিক আছে ভাইয়া, তারপরে আমরা আরেকটা মডেল দেখতে পাচ্ছি। জি, এই যে এখানে আরেকটা মডেল যেটা দেখছেন 25 লিটার ক্যাপাসিটির, সেটাও কিন্তু গ্রিল ফাংশন সহ। সেই মাইক্রোওয়েভ ওভেনটাও গ্রিল ফাংশন সহ, এবং সামনের যে গ্লাসটা দেখেন সম্পূর্ণ একদম মানে মিরর গ্লাস, একদম আপনার চেহারা দেখা যাবে এরকম একটা সুন্দর গ্লাস। তো এটার ওপেন সিস্টেমটা দেখেন, এই যে এখানে পুশ সিস্টেম, পুশ করলাম ডোরটা ওপেন হয়ে যাবে। ভিতরটা সেম 25 লিটার ক্যাপাসিটি, সবগুলাই অ্যাজ ইউজুয়াল যা আছে সবই সেম। গ্লাস আছে, টার্ন টেবিল। আর এটাতেও কিন্তু আপনারা এখানে এই যে এখানে যদি আপনারা কন্ট্রোল প্যানেলটা দেখেন বুঝে যাবেন, এখানে যেটা হচ্ছে 1 মিনিট অটো স্টার্ট, অর্থাৎ আপনি এখানে একবার প্রেস করলে 1 মিনিট টাইমার নিয়ে এটা অটো স্টার্ট হয়ে যাবে। যদি আপনি 2 মিনিট টাইমার চান গরম করার জন্য, জাস্ট 2বার প্রেস করলে 2 মিনিট টাইমার নিয়ে অটোতে স্টার্ট হয়ে যাবে। আর এখানে অটো মেনুগুলো দেওয়া আছে, এটা হচ্ছে এলইডি ডিসপ্লে, আর আদার্স এখানে অন্যান্য ফাংশন দেওয়া আছে। তো ভাইয়া এটার প্রাইস কত? জি, শার্প R75MT গ্রিল ফাংশন সহ এই মাইক্রো ওভেনটার প্রাইস হচ্ছে 11,500 টাকা। এটার প্রাইস 11,500 টাকা? 500 টাকা, জি। আপনারা দূর দূরান্ত থেকে যে কেউ আমাদের কাছ থেকে খুবই স্বাচ্ছন্দ্যে অর্ডার করতে পারেন। আশা করি মানে প্রাইসের দিক দিয়ে এবং কোয়ালিটির দিক দিয়ে আমাদের থেকে কমে কিংবা সার্ভিসের দিক দিয়ে আমাদের থেকে ভালো সার্ভিস আর কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ। জি ভাইয়া, তা তো অবশ্যই। তো ভাইয়া এই যে আরেকটা মডেল দেখতেছি, জি, এই যে আপনি এই মডেলের যে মাইক্রোওয়েভ ওভেনটা দেখছেন, এটাও 25 লিটার ক্যাপাসিটির মাইক্রোওয়েভ ওভেন। দেখেন এটার সামনের দিকটা খুব সুন্দর, এটা হাতল সিস্টেম, যখন এটা টান দিবেন তখন খুলে যাবে, টাচ কন্ট্রোল প্যানেল। আর এটা হচ্ছে শার্পের 25 লিটারের মধ্যে 16 সিরিজের মাইক্রোওয়েভ ওভেন।
দেখেন এটার বক্সটা আমি আপনাদেরকে একটু দেখাই। হ্যাঁ, এটার মডেল নাম্বারটা একটু দেখান। এটার মডেল নাম্বারটা হচ্ছে R25CTS। হ্যাঁ, আর এটার পাইপ পাওয়ার লেভেলস, এটা মাইক্রোওয়েভ পাওয়ার হচ্ছে অনলি 800 ওয়াট। চাইল্ড লক অপশন আছে, টাইমার আছে, সব ফাংশনই আছে। দেখেন আপনারা, এটা কিন্তু গ্রিল ফাংশন নাই, এটা কিন্তু শুধু গরম করার জন্য। যারা চায় যে না আমার গ্রিল ফাংশন দরকার নাই কিংবা আমার অত ফাংশন দরকার নাই, আমি শুধু খাবার গরম করব, আমার একটা মিডিয়াম সাইজের মাইক্রোওয়েভ ওভেন দরকার, তারা এই মাইক্রোওভেনটা নিতে পারেন। এটাতে শুধু গরম করা যাবে, এটা শুধু গরম ফাংশন। কিংবা আপনার অনেকে আছে যে ওই যে পপকর্ন বানায়, এই টাইপের আইটেম করতে পারবেন আর কি, পিৎজা পপকর্ন এগুলো এই টাইপের আইটেম করতে পারবেন। জি জি। তো ভাইয়া এটার প্রাইস কত? জি ভাইয়া, এটার যে প্রাইস এটা হচ্ছে 10,700 টাকা। এটার প্রাইস 10,700 টাকা, অনলি 10,700 টাকা। দেখেন এত কমে কেউ আর দিবে না। আমরা জানি, আমরা যেহেতু পাইকারি করি সেই হিসেবে আমরা কিন্তু কাস্টমারদের কথা চিন্তা করে এই প্রাইসটা দিচ্ছি আর কি। সো ডিয়ার ভিউয়ার্স, আপনার কিন্তু অনেকগুলো মডেলের মাইক্রোওয়েভ ওভেন দেখলেন। তো রাজীব ভাই, এইগুলো যে এই প্রোডাক্টগুলো, এইগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম কি একটু এই সম্পর্কে আমাদের জানান। জি ধন্যবাদ রায়হান ভাই। যেহেতু এগুলো ব্র্যান্ডেড প্রোডাক্ট, তো এগুলা একটা কথা প্রথমে বলিনি, শার্প ব্র্যান্ড কিন্তু অরিজিনালি জাপানিজ, সবাই জানে। তো আসলে জাপানি ব্র্যান্ডের কোনো কোম্পানি কোয়ালিটির দিক দিয়ে কোয়ালিটি কম্প্রোমাইজ করে না। ওদের সবসময় ফার্স্ট যে চয়েসটা সেটা হচ্ছে কোয়ালিটি ওরা ভালো রাখবে, যাতে করে, কারণ এইসব ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু সবাই চিনে। জি জি। তো এগুলা আমরা ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি দিচ্ছি 1 বছর, এবং ফ্রি সার্ভিস আফটার সেলস, ফ্রি সার্ভিস উইদাউট পার্টস দিচ্ছি 3 বছর। অর্থাৎ 1 বছরের মধ্যে যদি কোনো ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস যায়, সেক্ষেত্রে সম্পূর্ণ আমাদের কোম্পানি এটা আপনাদেরকে ফ্রি ঠিক করে দিবে। আর 1 বছর পরে 3 বছরের মধ্যে কোনো প্রবলেম হলে সেটা আপনাকে কোম্পানি ফ্রি সার্ভিস দিবে পার্টস ছাড়া। আর এছাড়া একটা কথা আপনাদেরকে বলতে পারি, এসব মাইক্রোওয়েভ ওভেন আমার অভিজ্ঞতা থেকে দেখা যে এসব একটা মাইক্রোওয়েভ ওভেন এসব ব্র্যান্ডের আপনি 15 বছর অনায়াসে ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। খুবই ভালো মাইক্রোওয়েভ ওভেন, জি জি, 15 বছর অনায়াসে ইউজ করতে পারবেন। তো রাজীব ভাই, আমাদের ভিউয়ার্সদের জন্য এই প্রোডাক্টগুলো যদি আমার ভিউয়ার্সরা নিতে চায়, তাহলে এটা নেওয়ার প্রসেসটা কী হবে ঢাকা এবং ঢাকার বাইরে? জি, ঢাকায় এবং ঢাকার বাইরে আমাদের বায়াররা যদি এটা কেউ নিতে চায়, তাহলে এটা আমাদের ভিডিও ডেসক্রিপশনে যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে সেই কন্ট্যাক্ট নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ঢাকার ভিতরে কেউ এসে আমাদের শোরুমে দেখে ওনার পছন্দ মতো মাইক্রোওয়েভ ওভেন কোনটা নেবেন দেখে নিতে পারেন। এছাড়া আমাদের কাছে আরও অনেক মডেলের মাইক্রোওয়েভ ওভেন আছে, আরও বড় সাইজের আছে, আরও ছোট সাইজের আছে। অথবা যদি কেউ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি চায়, আমরা সেটাও করি ঢাকার ভিতরে। আর ঢাকার বাইরে যদি কেউ নিতে চায়, সেক্ষেত্রে বাই কন্ডিশনে যে কোনো কুরিয়ার সার্ভিসে আমরা এটা ঢাকার বাইরে ডেলিভারি দিয়ে থাকি। তবে সেক্ষেত্রে একটা ছোট্ট কন্ডিশন হচ্ছে যে আপনি যে ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় কন্ডিশনে, তো আপনি যে প্রোডাক্টটা কনফার্ম করবেন, যদি আপনি কন্ডিশনে নিতে চান, আপনি আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে অথবা বিকাশ নাম্বারে যে দেওয়া আছে ওই বিকাশ নাম্বারে মিনিমাম একটা অ্যামাউন্ট কনফার্ম করতে হয়, বাকিটা আপনি কুরিয়ার সার্ভিসে টাকা দিয়ে নিয়ে নিতে পারেন। ওই মিনিমাম অ্যামাউন্টটা কত? আর মিনিমাম অ্যাকাউন্ট ধরেন 1,000 টাকা। 1,000 টাকা পেলে আমরা আপনাকে কন্ডিশন এটা দিয়ে দিব। বাকি টাকা আপনার হাতে যখন আপনার প্রোডাক্টটা আপনার কুরিয়ার সার্ভিসে আপনার ওখানে যাবে, তখন আপনি কুরিয়ার সার্ভিসে টাকা দিয়ে প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন দেখে। আচ্ছা। সো ডিয়ার ভিউয়ার্স, আপনারা কিন্তু মাইক্রোওয়েভ ওভেনগুলো দেখলেন। আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আপনাদের অর্ডার করতে পারেন। আমাদের ভিডিও ডিসক্রিপশনে শপের অ্যাড্রেস এবং নাম্বার দেওয়া থাকবে। তো ডিয়ার ভিউয়ার্স, আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করে সাথেই থাকবেন। ধন্যবাদ রাজীব ভাই। জি ধন্যবাদ রায়হান ভাই। প্রিয় দর্শক, আপনারা এমন ব্র্যান্ডেড প্রোডাক্টের যদি আরও আপডেট ভিডিও পেতে চান, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন নোটিফিকেশনের জন্য, কারণ আমরা সবসময় কিন্তু ব্র্যান্ড আইটেম নিয়েই কাজ করি। তো আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।